2016 সালে ঢাকা বইমেলা অগ্রদূত প্রকাশনী থেকে প্রকাশিত আমার কাব্যগ্রন্থ বিহঙ্গের নির্বাসন থেকে একটা কবিতা পড়ে শোনাচ্ছি। কবিতাটির নাম স্মৃতির স্বরলিপি। সেদিন ভাবতাম জীবনের মানে নগ্ন শৈশবের নান্দনিক লাটিম খেলা, দিনান্তে মায়ের কোমল কটিদেশে আশ্রয়, রূপকথার রাজ্যে ঘুমিয়ে পড়া নৈসর্গিক রাত, বিপ্লবী রাজকুমারের রাজ্য জয়ের বাসনায় পাখিদের সঙ্গীতে জেগে ওঠা বিশুদ্ধ আকাশ, নাম তার সরল গণিতে পালিয়ে যাওয়া ভোরের কুয়াশা, পিতার প্রশস্ত কাঁধে চেপে দেখা শান্ত নদীর ছন্দ। জীবনের বিজ্ঞানটা যেন জলচক্রের মতোই সাধারণ, স্মৃতির রঙিন ডানার মতোই কাল্পনিক। এখন মধ্যরাতে জেগে ওঠে প্রজন্মের কান্না, পিতৃত্বের দায় মাথাচাড়া দিয়ে ওঠে, নবাগত সকালগুলো একলাশ দায়ভার চাপিয়ে দেয় কাঁধে। পিতৃস্মৃতিরা হারিয়ে যায় মস্তিষ্কের প্রকোষ্ঠ থেকে, যে বটবৃক্ষের ছায়া প্রখর সৌরতাপ আড়াল করে রাখত শৈশবের আঙিনায়, আজ নিজেই মহিরতর বৃক্ষ সেজে ছায়া বেড়াচ্ছে প্রজন্মের চারাগাছে। জীবনের সঙ্গীতে নেই আর শৈশবের লাটিমের ছন্দ, পূর্ণিমার নক্ষত্ররা আসে না আর খোলা জানালায়, দিবসের ক্লান্তি মুছে দেয় না অসুস্থ মায়ের আঁচল, ক্রোধের কর্কশ কণ্ঠে হারিয়ে যায় গৃহিণীর ষোড়শ শিল্পকলা। আমাকে আর একবার শৈশবের নামটা শেখাও পৃথিবী, বাবার কাঁধে চেপে আবার দেখব শিশিরে ভেজা সকাল। জীবনের জটিল পরিসংখ্যান ভুলে আমি আবার লাটিম খেলতে